আচ্ছা, একবারে আমি দিয়ে দেবো। এটা তো অনেক বড় একটা কাপড় দিয়ে দিচ্ছেন ভাই। একসাথে আপনি একটা মানে নিজের, অনেক সময় ভাই ব্যাচেলর অনেকে থাকে না ঢাকা শহরে, right, আপনার দেখা যায় এই নিজে হোস্টেলে থাকে, আচ্ছা। অনেকে আবার দেখা যায় ব্যাচেলর অনেক সময় মেসে থাকে, আচ্ছা। তাদের রেগুলার প্রতিদিনের একটা প্যান্ট একটা শার্ট, আচ্ছা। অথবা দেখা যায় একটা থ্রি পিস, অনেক সময় এগুলি আবার আপনি ঢাকনাও একবারে আছে দিয়ে দিবেন, ঢাকনা দিয়ে দিবেন। আচ্ছা। ও নিজেই আপনাকে একদম সম্পূর্ণ কাঁচাই দিবে। আচ্ছা। কাঁচানোর পর আপনি এই মেশিনের মাধ্যমে আবার শুকায় ফেলতে পারবেন। মানে এই মেশিনেই কাপড় ধোয়া, এই মেশিনেই কিন্তু কাপড় শুকানো, দুইটাই বাহ। কাজ করতে পারবেন, দুইটাই কাজ করতে পারবেন। একদম মিনি। আচ্ছা, এটা চালাবো কিভাবে ভাই? চালানোর সিস্টেম একই, শুধু জাস্ট হচ্ছে নাকি আপনি লাইন দিয়ে দিবেন। আচ্ছা। এখানে দেখেন টাইম দেওয়া আছে। ওরে ভাই, আবার কারেন্টে চলবো? কারেন্টে চলবে। বিল তো অনেক লাগবে নাকি? মাথা খারাপ হয়ে গেছে নি ভাই, সারা মাস ইউজ করবেন, মাত্র 80 টাকা কারেন্ট বিল আসবে। 80 টাকা? মাত্র 80 টাকা কারেন্ট বিল আসবে। মাত্র এটা 80 টাকা। সম্পূর্ণ আপনার হচ্ছে ইনভার্টার টেকনোলজি।